আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের অফিসে কিভাবে আগুন লাগলে সেটা অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে সেটা নিভানো হয়, এটা স্টাফ এবং ওয়ার্কারদের শিক্ষা দেওয়া হলো। এবং বোতলগুলোর ডেট এক্সপায়ার হয়ে গেছে, এগুলো আবার খালি করে নতুন করে ভিতরে পাউডার ভরানোর জন্য প্রস্তুত করা হচ্ছে এবং কিভাবে ট্রেনিং করানো হচ্ছে দেখুন।